আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। প্রিয় মুসলিম দিনী ভাই ও বোন, মহান আল্লাহ সুবহানাহু তাআলার পক্ষ থেকে এক অশেষ রহমত ও বরকতের মাস পবিত্র রমাজান আমাদের সামনে সমাগত। যে মাসের আগমনে আল্লাহ সুবহানাহু তাআলার বিশাল সৃষ্টি আসমান, বিশাল সৃষ্টি জান্নাতের দরজাসমূহ খুলে দেওয়া হয়। আল্লাহ সুবহানাহু তাআলার ভয়ঙ্কর সৃষ্টি জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেওয়া হয়। যেই মাসে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছে, যেই মাসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম পবিত্র কোরআন প্রতি রাতে শোনাতেন। লাইলাতুল কদরের মতো মহান রাত রয়েছে। সেই মাসকে প্রোডাক্টিভ ওয়েতে কাজে লাগানোর জন্য, জ্ঞান এবং ইবাদতের সমন্বয়ে পরিপূর্ণভাবে একটি সফল রমজান অতিক্রম করার জন্য মিরপুর 12-তে অবস্থিত